ব্যাংকার বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকার্স লার্নিং ক্লাবে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ফরেন এক্সচেঞ্জ মার্কেট। ব্যাংকিং ডিপ্লোমা এবং যারা আমরা ডেস্কে কাজ করি, তাদের বিশেষ করে ফরেন ট্রেডে কাজ করি, তাদের জন্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট কি, এটার অংশগ্রহণকারী কি, পার্টিসিপেন্টস এবং এটার ট্রানজ্যাকশনের নেচারগুলো কি কি, এটা জানা আসলে খুবই দরকার। আর ডিপ্লোমা পরীক্ষায় এই টপিকস নিয়ে প্রত্যেক বছরই প্রশ্ন আসে এবং এই টপিকসেরই রিলেভেন্ট টপিকস হচ্ছে এক্সচেঞ্জ রেট, যেটা ফরেন ট্রেডের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হচ্ছে আমরা যে কারেন্সি বেচা কেনা করি, সেটা যে ট্রেড হয়, যে এক্সচেঞ্জ রেট হয়, সেটা নিয়ে এক অঙ্ক আসে। 96তম ডিপ্লোমা পর্যন্ত সে অঙ্ক এসেছিল বাধ্যতামূলক হিসেবে। 97তে আমরা দেখেছি সেটা অপশনাল ছিল এবং 20 নম্বরের অঙ্ক, যে সে অঙ্কটি করতে পারে বা অঙ্কটি মোটামুটি 15 থেকে 18 নম্বর পায়, তাহলে কিন্তু তার জন্য এই প্রশ্নটা, এই টপিকসটা বা সাবজেক্টটা পাস করা খুব সহজ হয়ে যায়। তো যাই হোক, আমরা অঙ্ক নিয়ে পরের ভিডিওতে আমরা কথা বলবো, বিস্তারিত রেট নিয়ে আমরা কথা বলবো। আজকে আমরা ফরেন এক্সচেঞ্জ মার্কেট, পার্টিসিপেন্টস অ্যান্ড নেচার অফ ট্রানজ্যাকশন নিয়ে কথা বলবো। এই টপিকসটি শুধুমাত্র ফরেন ট্রেডের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, এটি আমরা যারা ট্রেজারি ম্যানেজমেন্ট পড়বো সেখানেও কিন্তু এই টপিকসগুলো আছে আরও বিশদ আকারে। আমরা হয়তো বিশদ আকারে আরেকটা ভিডিও দিব ট্রেজারি ম্যানেজমেন্টের জন্য। তো আজকের এই ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হচ্ছে, শেয়ার করবেন। তো আমরা শুরু করি। ফরেন এক্সচেঞ্জ মার্কেট, পার্টিসিপেন্টস অ্যান্ড নেচার অফ ট্রানজ্যাকশন নিয়ে আমরা কথা বলবো। ফরেন এক্সচেঞ্জ মার্কেটটা কি আসলে আপনি সহজেই বুঝতে পারছেন, যেখানে ফরেন ট্রানজ্যাকশন বা ফরেন এক্সচেঞ্জ বা ফরেন কারেন্সি যেটা বলি, সেগুলো যে ট্রানজ্যাকশন হয় সেটাকে ফরেন এক্সচেঞ্জ মার্কেট বলে। তো এটা সংক্ষেপে যেটা হচ্ছে, ফরেন এক্সচেঞ্জ মার্কেট ইজ দ্য অর্গানাইজেশনাল ফ্রেমওয়ার্ক হোয়ার, এটা এমন একটা ফ্রেমওয়ার্ক, এটা প্রাতিষ্ঠানিক একটা ফ্রেমওয়ার্ক যেখানে কি কি হয়, দ্য ভেরিয়াস ন্যাশনাল কারেন্সিস আর বট অ্যান্ড সোল্ড, অর্থাৎ বিভিন্ন দেশের যে কারেন্সি, জাতীয় কারেন্সি যেটা বলি আমরা, যেমন বাংলাদেশের কারেন্সি হচ্ছে বিডিটি, ইন্ডিয়ার হচ্ছে ইন্ডিয়ান রুপি, পাকিস্তানের হচ্ছে পাকিস্তান রুপি, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার হচ্ছে ইউএসডি, তারপর ইউরোজোনের, কিংবা ব্রিটেনের জন্য হচ্ছে জিবিপি, সুইজারল্যান্ডের হচ্ছে সুইস ফ্রা। তো এখানে ফরেন এক্সচেঞ্জ মার্কেটটা হচ্ছে এমন একটা প্লেস, ফ্রেমওয়ার্ক, যেখানে ভেরিয়াস ন্যাশনাল কারেন্সি বট এবং সোল্ড হয়, কেনা বেচা হয়। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট। আর সংক্ষেপে যদি এক লাইনে বলেন যে ফরেন এক্সচেঞ্জ মার্কেট ইজ এ মার্কেট ইন হোয়ার কারেন্সি আর বট অ্যান্ড সোল্ড। আপনি যখন ছোট টিকা আসবে তখন খুব ছোট করে একটা সংজ্ঞা দেবেন, তারপর পরের আলোচনাগুলো ছোট ছোট করে লিখবেন। আর যদি বড় কোশ্চেন আসে, একটু বড় করে বিশদ করে আলোচনা করবেন। এই যে ফরেন এক্সচেঞ্জ মার্কেট, এফএক্স মার্কেট, আমরা সামনের দিকে এটাকে এফএক্স মার্কেট হিসেবে বলবো। এফএক্স মার্কেট মানে হচ্ছে ফরেন এক্সচেঞ্জ মার্কেট। তো এফএক্স মার্কেটে আসলে কারা অংশগ্রহণ করে, কারা এটার মূল খেলোয়াড়? তো মেইন পার্টিসিপেন্টস অফ এফএক্স মার্কেট কারা কারা? কর্পোরেটস, ইন্ডিভিজুয়ালস, কমার্শিয়াল ব্যাংকস, সেন্ট্রাল ব্যাংকস, আদার অথরাইজড এজেন্টস, যেমন হচ্ছে এক্সচেঞ্জ ব্রোকার। তো কর্পোরেটরা কেমন, যে আপনি জানেন যে একজন আমদানিকারক যখন পণ্য আমদানি করে, তাকে কিন্তু সেটার পেমেন্ট করতে হয়। এখন যদি অনেক সময় আমরা কি দেখি, যে সে যে ব্যাংকে এলসি করছে, সে ব্যাংকে তার এলসির পেমেন্ট করার জন্য ডলারের ক্রাইসিস থাকলে, ওই ব্যাংক কিন্তু তাকে অনেক বেশি দামে সে ডলার দিতে চায়। এখন দেখা গেল অন্য কোনো বিদেশি ব্যাংক আছে যার কাছে অনেক ডলার আছে, কিংবা অন্য কোনো ব্যাংক যার কাছে অনেক ডলার আছে, সে কিন্তু ওই ব্যাংক থেকে খুব একটু কম রেটে, তার নিজের ব্যাংকের তুলনায় কম রেটে কিন্তু সে ডলার কিনতে পারে, সে সুযোগ আছে। সেক্ষেত্রে সে ওই ব্যাংক থেকে কিন্তু ডলার কিনে এনে তার নিজের ব্যাংকে ডলারটা দিল এবং সেটা ইম্পোর্টের এগেনস্টে যেটা পেমেন্ট, সে পেমেন্ট করে দিল। এই যে কর্পোরেট বডিগুলো এভাবে অন্য ব্যাংক থেকে বা নিজের ব্যাংকে সে ফরেন কারেন্সি কিনে তার এলসির এগেনস্টে পেমেন্ট করছে, তো এটা কিন্তু এই কর্পোরেট বডিটা কিন্তু এফএক্স মার্কেটের একটা পার্টিসিপেন্টস। দেন ইন্ডিভিজুয়ালস কারা? যারা আমরা রেমিটেন্স দিচ্ছি বা দেশের বাইরে ফরেন কারেন্সি পাঠাচ্ছি, ছেলে দেশের বাইরে পড়তেছে, তার টিউশন ফি, ভর্তি ফি দিতে হচ্ছে, বা নিজে চিকিৎসা করার জন্য নিয়ে যাচ্ছি, সেমিনারে যাচ্ছি, সেমিনারে গিয়ে আবার পার্টিসিপেশন যে ফি নিয়ে আসছি, সে ফি আবার দেশে এসে টাকায় কনভার্ট করছি, কিংবা দেশের বাইরে গিয়ে ঘুরতে গেলাম বা আত্মীয় স্বজন টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স, সব কিছু মিলে যে ইন্ডিভিজুয়ালস, আমরা ম্যান টু ম্যান, ওয়ান টু ওয়ান, যে আমরা ফরেন কারেন্সি মার্কেটে ফরেন কারেন্সি বেচাকেনা করছি, আমরাও কিন্তু একটা পার্টিসিপেন্টস। দেন কমার্শিয়াল ব্যাংকস, এটা সহজে বুঝতে পারছেন, কমার্শিয়াল ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স দেশে আসে, এক্সপোর্টাররা যখন পণ্য দেশের বাইরে পাঠায়,
তার যে পেমেন্ট আসে এটা কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে আসে, আবার আমরা যারা ইম্পোর্ট করছি পেমেন্ট পাঠাচ্ছি কিংবা দেশের বাইরে যাচ্ছে ব্যাংকের মাধ্যমেই কিন্তু এই ফরেন ট্রানজ্যাকশনগুলো এফএক্স মার্কেটে করা হচ্ছে। তারপর সেন্ট্রাল ব্যাংক একটা গ্রেট রোল প্লে করছে, যখনই কারো কারেন্সি শর্টেজ থাকলে সে সেন্ট্রাল ব্যাংক কিন্তু তাকে খুব অল্প সে দামে তার কাছে সেল করছে, কনভার্সন রেটটা কমে। তো সেন্ট্রাল ব্যাংকও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আদার অথরাইজড এজেন্ট, অনেকগুলো অথরাইজড এজেন্ট থাকতে পারে বিভিন্ন দেশের, যারা এই যে ফরেন এক্সচেঞ্জ মার্কেটে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে। যেমন বাংলাদেশের প্রেক্ষিতে আমি যদি বলি এক্সচেঞ্জ ব্রোকাররা কি করে, আমরা কিন্তু এক্সচেঞ্জ ব্রোকারের কাছ থেকে বিভিন্ন সময় ফরেন কারেন্সি কিনতে পারি। আমি দেশের বাইরে যাচ্ছি, এখন ব্যাংক থেকে নিতে পারছি না, আমি কিন্তু এক্সচেঞ্জ ব্রোকারের কাছ থেকে কিন্তু ডলার বা যে দেশে যাচ্ছি সেই দেশের প্রয়োজনীয় কারেন্সি টাকার বিনিময়ে কিনে নিয়ে দেশের বাইরে যেতে পারছি। তাহলে এই যে এক্সচেঞ্জ ব্রোকাররাও কিন্তু একটা মেইন পার্টিসিপেন্টস। তা আমাদের যখন ফরেন এক্সচেঞ্জ মার্কেট নিয়ে প্রশ্ন আসবে, এমনও আসতে হবে ফরেন এক্সচেঞ্জ মার্কেট কি, এর মেইন পার্টিসিপেন্টস কি, বা এটার ক্যারেক্টার কি, বিভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসতে পারে। আপনারা যারা গত 2-1 বছরের প্রশ্ন দেখেছেন, এবার আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আইবিবি এখন কনসেপচুয়াল প্রশ্ন করছে, কোনো একটা টপিকস, ছোট ছোট অনেক টপিকস নিয়ে প্রশ্ন করছে। দেখা যায় একটা পরীক্ষায় কমপক্ষে 30-40টা টপিকস নিয়ে আলোচনা করতে হচ্ছে, লিখতে হচ্ছে। তো এই জন্য আপনারা, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, আপনারা ছোট ছোট টপিকসগুলো সবগুলো অল্প অল্প করে জেনে নেওয়ার চেষ্টা করবেন, যেখান থেকে আসুক না কেন লিখে দেওয়ার চেষ্টা করবেন। এবং পরীক্ষায় দেখবেন যে ছোট টপিকসগুলো কিন্তু 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারের প্রশ্নই বেশি আসছে। সেই আগের মতো গবেষণাধর্মী, বিশ্লেষণধর্মী প্রশ্ন কিন্তু এখন খুব একটা বেশি আসছে না। দেন মেইন ফিচার, এই যে এফএক্স মার্কেট আমরা বলছি, ফরেন এক্সচেঞ্জ মার্কেট, এটা আসলে মূল বৈশিষ্ট্য কি, ফিচার কি? প্রথমত হচ্ছে ইলেকট্রনিক মার্কেট। ফরেন এক্সচেঞ্জ মার্কেটটা কমপ্লিটলি একটা ইলেকট্রনিক মার্কেট। এখানে সমস্ত আপনার প্রযুক্তি ব্যবহার করেই কিন্তু এই মার্কেটিংয়ের বেচা কেনা হচ্ছে। এখানে এমন না যে এই ফরেন এক্সচেঞ্জ মার্কেটে আপনি টাকা নিয়ে দাঁড়িয়ে থাকলেন, ভাই ডলার নাও, কেউ একজন আসলো কিনলো, বা দেশের বাইরে পার্টি আসলো, এরকম কোনো ফিজিক্যাল অস্তিত্ব নেই। সব কিছুই হচ্ছে অনলাইনে ইলেকট্রনিক মাধ্যমে। আপনি ব্যাংকে যাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট ডেবিট করছে, আপনাকে ফরেন কারেন্সি দিচ্ছে, আপনি পেমেন্ট করতেছেন, আপনার অ্যাকাউন্ট ডেবিট হয়ে পেমেন্ট চলে আসছে। আপনি কোনো একটা ব্যাংক থেকে ডলার কিনবেন, আপনার অ্যাকাউন্ট ডেবিট করে ডলার দিয়ে দিচ্ছে সে, আপনি যেই ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন তার নষ্ট অ্যাকাউন্টে জমা দিচ্ছে, সব কিছুই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে হয়ে যাচ্ছে। দেন গ্লোবাল মার্কেট, এফএক্স মার্কেটটা কোনো একটা নির্দিষ্ট সীমা নাই, এটা সারা বিশ্ব মিলেই কিন্তু এফএক্স মার্কেট। তো এই গ্লোবাল মার্কেট হওয়ার কারণেই এফএক্স মার্কেটটা সারা বিশ্ব ধরে বিস্তৃত। আপনি এখন ঢাকায় ঘুমাচ্ছেন, ঠিক এই সময় পৃথিবীর কোনো এক দেশে কিন্তু ট্রানজ্যাকশন হচ্ছে। তো অর্থাৎ এই অবিরত দিনরাত 24 ঘন্টা কিন্তু গ্লোবালি সেই সারা দুনিয়া ধরেই এফএক্স মার্কেটের কার্যক্রম চলছে। ট্রেডিং ভলিউম হিউজ, অনেক কোটি কোটি ডলার, বা সংখ্যায় যদি লক্ষ লক্ষ ট্রানজ্যাকশন হচ্ছে প্রতিটা ঘন্টায়, প্রতি মিনিটে হাজার হাজার ট্রানজ্যাকশন হচ্ছে, এই দেশ থেকে এই দেশে, এই দেশ থেকে এই দেশে চলে যাচ্ছে। তো এই এফএক্স মার্কেটটার যে ট্রেডিং ভলিউম অত্যন্ত বেশি, হিউজ ট্রেডিং ভলিউম। দেন ট্রেডিং আওয়ার, আমি যেটা একটু আগে বললাম 24 আওয়ারই কিন্তু কাজ হচ্ছে। যে দেশে রাত, কোন এক দেশে রাত, ঠিক তার বিপরীত দিকে দিন, কোথাও না কোথাও ট্রানজ্যাকশন হয়েই চলছে। সাইজ অফ মার্কেট, এই মার্কেটটার সাইজ কেমন, বিশাল মার্কেট, লার্জ। যেহেতু গ্লোবাল মার্কেট, অবশ্যই এটা অনেক লার্জ একটা মার্কেট। দেন আরেকটা ফিচার হচ্ছে নো ফিজিক্যাল ট্রান্সফার অফ মানি, এখানে কোনো ফিজিক্যাল মানির কোনো ট্রান্সফার লেনদেন হচ্ছে না। শুধুমাত্র আপনি যখন কিছু ক্যাশ কিনছেন, তখন হয়তো আপনার হাতে কিছু ক্যাশ টাকা আসছে, এটা খুবই নগণ্য সংখ্যায়, কিন্তু আপনার যদি আপনি খেয়াল করেন যে এফএক্স মার্কেট যে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে, এটা কিন্তু কোনো ফিজিক্যাল অস্তিত্ব নেই, সেই ইলেকট্রনিক মার্কেটের মাধ্যমে কিন্তু কোটি কোটি ডলার বিনিময় হয়ে যাচ্ছে। তারপরের ফিচারটা হচ্ছে ট্রেড আইটেম, এখানে শুধুমাত্র কারেন্সি ট্রেড হয়। এটা এমন একটা মার্কেট যে মার্কেটে শুধুমাত্র কারেন্সি ট্রেড হয়, অন্য কোনো কিছু ট্রেড হয় না। এই ফিচার যদি আসে আপনার কাছে, মেইন ফিচার অফ এফএক্স মার্কেট, আপনি কয়েকটা লিখে দিলেই হবে। আর যদি এফএক্স মার্কেট নিয়ে ছোট একটা টিকা আকারে আসে, এফএক্স মার্কেট কি, এটার পার্টিসিপেন্ট কি, এটার ফিচার কি, একেবারে ঠিক এভাবে ছোট করে লিখে দিলে কিন্তু আপনি পুরো নাম্বার পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসেন এই যে মেইন ফাংশন, এই যে এফএক্স মার্কেট যেটাকে আমরা বলছি, এটার আসলে মেইন ফাংশনগুলো কি? ফরেন এক্সচেঞ্জ মার্কেট ট্রান্সফার ফান্ডস অর পারচেজিং পাওয়ার ফ্রম ওয়ান নেশন অ্যান্ড কারেন্সি টু অ্যানাদার। সেটা হচ্ছে কি, এই এফএক্স মার্কেটটা কি করছে, একজনকে একটা ফরেন কারেন্সি কেনার সুযোগ করে দিচ্ছে, পারচেজ করার সুযোগ করে দিচ্ছে, একজনের কাছে বিক্রি করার সুযোগ করছে, বা এক দেশ থেকে আরেক দেশে এই যে ফরেন কারেন্সি পারচেজ করা, সেল করার সুযোগ তৈরি করতেছে।
ফরেন এক্সচেঞ্জ মার্কেট ট্রান্সফার ফান্ড, এই যে ফান্ডগুলো এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে, এক কারেন্সি থেকে আরেক কারেন্সিতে চলে যাচ্ছে। আপনার কাছে টাকা আছে, ডলার দরকার, টাকা ডলারে কনভার্ট হয়ে যাচ্ছে। আবার যে রেমিটেন্স পাঠাচ্ছে সে ডলার পাঠাচ্ছে, যে তার বাংলাদেশের যে তার আত্মীয় তার টাকার দরকার, সেই ডলার মুহূর্তের মধ্যে টাকায় পরিবর্তন হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেও যে ফান্ড ছিল আমেরিকায়, একটু পরে সেই ফান্ড চলে এসেছে বাংলাদেশে। এই আবার বাংলাদেশের ফান্ড চলে যাচ্ছে নষ্ট হয়ে আরেকটা থার্ড দেশে। মুহূর্তের মধ্যেই কিন্তু এক দেশ থেকে আরেক দেশে, এক কারেন্সি থেকে আরেক কারেন্সিতে ফান্ডগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে। দেন ফরেন এক্সচেঞ্জ মার্কেট ফেসিলিটেটস ফাইন্যান্সিং অফ ইন্টারন্যাশনাল ট্রেড। এই যে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ট্রেড মানে আমরা যেটা বুঝি একদম সহজ বাংলা, যে এক্সপোর্ট করছি, ইম্পোর্ট করছি, তারপরে আমার রেমিটেন্স পাঠাচ্ছি দেশের বাইরে, আমি আবার ফরেন কারেন্সি দেশের বাইরে হজ করতে যাচ্ছি, বা আমরা ভারতে যাচ্ছি আমাদের ধর্মীয় বিভিন্ন উৎসব পালন করার জন্য। তো এই যে দেশের বাইরে যাওয়ার সময় কারেন্সি নিয়ে যাচ্ছি আসছি, এরপরে আমি যে ইম্পোর্ট করতেছি, ইম্পোর্টের এগেইনস্টে আমি পেমেন্ট করার জন্য আমাকে এখানে ফাইন্যান্স করতে হচ্ছে, মুহূর্তের মধ্যেই সব হয়ে যাচ্ছে। তো ইন্টারন্যাশনালি এই যে ফাইন্যান্সিংগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেডের জন্য, এটা কিন্তু ফরেন এক্সচেঞ্জ মার্কেটের কারণেই হচ্ছে। দেন ফরেন এক্সচেঞ্জ মার্কেট ফেসিলিটেটস অ্যাভয়েডিং ফরেন এক্সচেঞ্জ। এটা হচ্ছে কি, আপনি যদি এমন হয় যে আপনি চায়না থেকে কিছু পণ্য নিয়ে আসলেন, এখন এটা পেমেন্ট করতে হবে ডলারে, আপনার কাছে ডলার নাই, তবে আপনি চিন্তা করেন ধুর আমি এই ব্যবসা করবোই না, এই চায়না থেকে আমার পণ্য আনতে হচ্ছে, আবার ডলার কিনতে হচ্ছে, ডলার দিতে হচ্ছে, আবার কোথায় পাবো, কার কাছে যাব, বিভিন্ন রকম সমস্যা। মানে ব্যাংকিং সিস্টেম, ইন্টারন্যাশনাল ট্রেড সিস্টেম চালু হওয়ার আগে যখন আপনার এই যে জাহাজে করে দেশ থেকে বিদেশ থেকে বণিকরা দেশে আসতো, সে পর্তুগিজরা আমার দেশে আসতো, এসে সে তার পণ্য বিক্রি করতো, আবার যাওয়ার সময় আমার দেশ থেকে পণ্য নিয়ে চলে যেত। কিন্তু সমস্যা হতো কি, সে তার তার পেসো বা তার কারেন্সি নিয়ে আসতো, এই কারেন্সি আমার দেশে অচল, বা আমার কারেন্সি সে দেশে নিয়ে গেলে কি করবে, অচল। তো এই যে অচল কারেন্সি বা একটা কারেন্সি আরেকটা দেশের মধ্যে ওই কারেন্সির ব্যবহারের যে সীমাবদ্ধতা, এগুলো কারণে অনেক সময় এই যে ইন্টারন্যাশনাল ট্রেডে অনেকের মধ্যে একটা অ্যাভয়েডিং টেন্ডেন্সি চলে আসছে। সেই জিনিসটা আসলে ফরেন এক্সচেঞ্জ মার্কেট থাকার কারণে সেই ফরেন ট্রেড বা ফরেন এক্সচেঞ্জ করার যে সমস্যা, এই সমস্যাগুলো যে অ্যাভয়েড অ্যাভয়েড করাটা এখন সুযোগ করে দিচ্ছে এই যে ফরেন এক্সচেঞ্জ মার্কেট, অর্থাৎ ফরেন ট্রেড বা ফরেন এক্সচেঞ্জ অ্যাভয়েড করাটাকে সে এখন দূর করে দিচ্ছে এই ফরেন এক্সচেঞ্জ মার্কেট। এখন দেখি এই যে মার্কেট পার্টিসিপেন্টস এন্ড নেচার অফ ট্রানজাকশন ইন দ্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট। আমরা কিছুক্ষণ আগে কিন্তু কিছু কারা অংশগ্রহণ করে তাদের সম্পর্কে আলোচনা করেছি, এটা ভিন্ন একটা সেগমেন্টে। যারা অংশগ্রহণ করে, সে আমি যেখানে বলেছি যে কর্পোরেট বডি আছে, তারপরে হচ্ছে ব্যাংক আছে, তারপরে এজেন্ট আছে, যেটা হচ্ছে আমাদের ব্রোকার হাউস। এরা যে এখানে পার্টিসিপেন্ট হিসেবে কাজ করছে, এরা কি কি ধরনের পার্টিসিপেট করে, বা এদেরকে সংক্ষেপে কিন্তু কয়েকটা ভিন্ন ভিন্ন সেগমেন্টে ভাগ করা যায়। যেমন এখানে কয়েকটা সেগমেন্টের কথা বলা হচ্ছে। আপনি এটা যখন ট্রেজারি ম্যানেজমেন্ট পড়বেন, এটা বিস্তারিত এগুলো নিয়ে কথা হবে, আমিও চেষ্টা করব ট্রেজারি ম্যানেজমেন্টে আনসার করার জন্য এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। এই মার্কেটে যারা অংশগ্রহণ করছে এদের কিন্তু অনেক রিস্ক। কেমন রিস্ক, যে আমি আজকে একটা পণ্য আনার জন্য এলসি করলাম, আজকে বাংলাদেশের সাথে ডলারের রেট ধরেন 110 টাকা। এখন এক মাস পরে পণ্যটা যখন দেশে আসছে, ডকুমেন্ট আসছে, তখন সামহাও যে কোনো কারণে, যেটা আমাদের দেশে এখন ঘটছে, যে ডলার রেট অনেক বেড়ে গেল, সেটা হয়ে গেল 120 টাকা বা 115 টাকা। এখন আমি যে ধরনের ক্যালকুলেশন করে পণ্যটা নিয়ে আসলাম ব্যবসা করার জন্য, আমি কিন্তু আমার এই কারেন্সি কনভার্সনের রেট বেড়ে যাওয়ার কারণে কিন্তু অনেক রিস্ক হয়ে গেল। এখন আমি এটা মিটিগেট করার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারি। সেটা হচ্ছে আমি যখন এলসি করি তখনই কিন্তু ব্যাংকের সাথে একটা বুকিং দিতে পারি, যে পরে রেট যতই হোক ভাই, আমি 115 বা 110 এর বেশি আমি তোমাকে পেমেন্ট করতে পারবো না। তো এই ধরনের যারাই আমরা ট্রানজেকশনের সাথে জড়িত কাজ করছি, আমাদের কিন্তু বিভিন্ন ধরনের রিস্ক চলে আসে। তো এই রিস্কগুলোকে কেউ হচ্ছে একদম রিস্ক ফ্রি ট্রানজেকশন করতে চায়, যে আমি কোনো রিস্কে যাব না। কেউ আছে হচ্ছে রিস্কটাকে মিনিমাইজ করে বিভিন্ন উপায়ে, বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে। আবার কেউ আছে রিস্ক নিয়েই সে কাজ করে। তো এই সেগমেন্টে এই যারা মার্কেটে পার্টিসিপেন্টেড আছে তাদেরকে তিনটা ভাগে ভাগ করা হয়। এটা হচ্ছে আরবিট্রেজার্স, হেজার্স এবং স্পেকুলেটরস। আরবিট্রেজারের কাজ কি, সে কি করে, সে আরবিট্রেজ করে। হেজারের কাজ কি, হেজিং করে। স্পেকুলেটরস কাজ কি, স্পেকুলেশন করে। এখন এই যে এরা এই কাজ করে, এই পার্টিসিপেটরগুলো এই কাজগুলো করে, আমি খুব সংক্ষেপে নিয়ে আসছি এবং সহজ ভাষায় বলার চেষ্টা করব যাতে আপনাদের মনে থাকে। প্রথম হচ্ছে এই যে আমরা যারা পার্টিসিপেট
আছি এখানে, আমরা যারা কাজ করি আমাদেরকে অনেক একটা সেগমেন্ট হচ্ছে আরবিট্রেজ। আরবিট্রেজ কি? আরবিট্রেজ মানে হচ্ছে রিস্ক ফ্রি ট্রানজাকশন ইন দ্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট টু আর্ন প্রফিট। অর্থাৎ আমি ফরেন এক্সচেঞ্জ মার্কেটে আর্ন করব, লাভ করব, কোনো ধরনের রিস্ক আমি নিতে রাজি না। তো এটা কিভাবে সম্ভব এখানে একটু আমি পড়ি। আরবিট্রেজার্স এম টু মেক এ রিস্কলেস প্রফিট ফ্রম ট্রানজাকশন ইন দ্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট লাইক পারচেসিং অফ ফরেন কারেন্সি হোয়ার ইটস প্রাইস ইজ লো অ্যান্ড সেলিং ইট হোয়ার দ্য প্রাইস ইজ হাই। দিস ইজ অলসো কল্ড কারেন্সি আরবিট্রেজ. Arbitrage may be due to interest rate difference in two financial centers, which is known as interest arbitrage. তার মানে হচ্ছে এই লাইনটা আপনি পজ দিয়ে পড়ে নিতে পারেন, কিন্তু এটার সহজ বাংলা যেটা সেটা হচ্ছে যারা আরবিট্রেজ করে অর্থাৎ রিস্ক ফ্রি ট্রানজাকশন করতে চায়, আমি আগে যাদের পার্টিসিপেন্ট হিসেবে দেখাচ্ছি তাদের মধ্যে ওইসব পার্টিসিপেন্টকে আরবিট্রেজ বলা হচ্ছে, আরবিট্রেজার বলা হচ্ছে যারা রিস্ক ফ্রি ট্রানজাকশন করতে চায়। যে রিস্ক ফ্রি ট্রানজাকশন কিরকম? আপনি কম দামে ডলার কিনে বেশি দামে বিক্রি করবেন। অর্থাৎ আপনি যখনই আপনার মনে হবে যে ডলার সামনে দাম বাড়তে পারে, আপনি এখন বা আমি ডলার শব্দটা ব্যবহার করছি আসলে ফরেন কারেন্সি, যখনই আপনার মনে হবে এই মুহূর্তে ফরেন কারেন্সির রেট কম, পরবর্তীতে এটা বাড়তে পারে, আমি এখন কিনে নিলাম, কিনে যখন বাড়বে তখন বিক্রি করব। অথবা আমি এমন একটা জায়গা আছি, আমার দেশে হয়তো এটা আমার দেশ থেকে ডলার কিনে নিয়ে আপনি অন্য দেশে গিয়ে আবার বিক্রি করার সেই সুযোগটা আপনার কাছে নাই, কিন্তু ইন্টারনেট এই যুগে, ইলেকট্রনিক যুগে আপনি কিন্তু অনলাইনে ডলার বেচা কেনা করতে পারেন। আপনারা অনেক এরকম চটকদার বিজ্ঞাপনও দেখেন, কিংবা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন দেশ আছে যেখানে এই সুযোগ আছে। তো এই বেসিক্যালি এই আরবিট্রেজটা তাদের জন্যই যারা কোনো একটা স্থানে কম দামে ডলার কিনে বা ফরেন কারেন্সি কিনে যেখানে বেশি প্রাইস পায় সেখানে বিক্রি করে। তো এখানে তার রিস্ক একদম নেই, সে জানে যে ওখানে দাম বেশি, ওখানে নিয়ে আমি বিক্রি করব। তো এই জন্য এই পার্টিসিপেন্টদেরকে বলা হয় আরবিট্রেজার্স, এবং এরা এই যে কাজটা করছে এই কাজটাকে বলা হচ্ছে আরবিট্রেজ। এবার হেজিং নিয়ে আমি কথা বলি। হেজিংটা হচ্ছে ট্রানজাকশন ইন দ্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট টু মিনিমাইজ রিস্ক বাই ইউজিং ডেরিভেটিভস কনভার্টিং আনসার্টিনিটি ইনটু সার্টিনিটি। অর্থাৎ এই যে হেজিং যারা করে ওইসব পার্টিসিপেন্টরা, এই যে হেজিং পদ্ধতি যারা করে তারা কি করে সেটা হচ্ছে রিস্কটাকে মিনিমাইজ করে, রিস্কটাকে একদম জিরো করতে পারে না। যারা আরবিট্রেজার তারা রিস্কটাকে একদম জিরো করে, কিন্তু হেজার যারা এরা কিন্তু রিস্কটাকে একদম শূন্য করতে পারে না, এরা রিস্কটাকে মিনিমাইজ করে। কিভাবে মিনিমাইজ করে? তারা কিছু ডেরিভেটিভস ব্যবহার করে। এই ডেরিভেটিভস শব্দটা আপনি অনেকবার পাবেন, এবং আপনি যখন ট্রেজারি ম্যানেজমেন্ট পড়বেন অসংখ্যবার ডেরিভেটিভ শব্দটা পাবেন। ডেরিভেটিভস হচ্ছে কিছু সে প্রোডাক্ট ইউজ করে, প্রোডাক্টগুলো আসলে বেচা কেনার সাথে সংশ্লিষ্ট কিছু প্রোডাক্ট, আমরা যখন সামনে কথা বলবো বিস্তারিত বুঝবো। আপনি শুধু এইটুকু মনে রাখেন, এই ডেরিভেটিভস হচ্ছে কিছু বেচা কেনার পদ্ধতি বা কিছু আপনার অপশন বা ফরওয়ার্ড আমরা বলবো, সেটা হচ্ছে কিছু এই টার্মগুলো ইউজ করে বা এই পদ্ধতি ইউজ করে যাতে করে তার রিস্কটা অনেকটা মিনিমাইজ হয়। রিস্ক হয়তো সে শূন্য করতে পারে না, কিন্তু মিনিমাইজ করতে পারে, একটু কমাতে পারে রিস্কটা। কিভাবে করে আমরা একটু দেখবো হয়তো। হেজার্স এন্টার দ্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট টু প্রোটেক্ট দেমসেলফ এগেইনস্ট এক্সচেঞ্জ রেট ফ্লাকচুয়েশন হুইচ এন্টাইল ফরেন এক্সচেঞ্জ রিস্ক। আমরা যেটা ফরেন এক্সচেঞ্জ রিস্ক বলি যেটাকে, সেটা কি হচ্ছে, আমি একটু আগে যেটা বলেছি যে আমি এই মুহূর্তে একটা এলসি করছি, এখন আমি এলসিটা $110 করে এলসি আমি করব। এখন যখন ডকুমেন্ট আসবে তখন যদি এটা 120-30 হয়ে যেতে পারে, আমার এটা সন্দেহ যদি হয়, আমি কিন্তু ব্যাংকের সাথে একটা চুক্তি করে নিব, ভাই যে আমি 110-এ এলসি করছি, আমার যখন ডকুমেন্ট আসবে তখন আমি 110-এ পেমেন্ট করবো। তখন হয়তো ব্যাংকে যারা অফিসার কর্মকর্তা থাকবে তারাও যদি ওই ধরনের গ্যাস করে ভবিষ্যতে ডলারের দাম বাড়তে পারে, সে কিন্তু 110-এ তার সাথে চুক্তি করবে না। তখন দুজনের মধ্যে একটা রেটের আন্ডারস্ট্যান্ডিং হবে, হয়তো ব্যাংক একটা অফার করবে, সে একটা অফার নিবে কি নিবে না, দেন হয়তো একটা 115 বা 116-তে একটা রেট ফিক্সড হলো যে ঠিক আছে 2 মাস পরে যখন ডকুমেন্ট আসবে 116-তে আমি পেমেন্ট করব। এখন 2 মাস পরে যখন ডকুমেন্ট আসলো দেখা গেল তখন মার্কেট রেট কিন্তু 120 বা 25। এখন যে ইম্পোর্টার সে কিন্তু 125 দিয়ে তার আর কিন্তু পেমেন্ট করতে হচ্ছে না, সে যদি 120-এ চুক্তিটা করে তার কিন্তু $5 বেঁচে গেল। এই যে সে রিস্কটাকে সে একটু মিনিমাইজ করলো, তার কিছু বেশি দেওয়ার একটা সম্ভাবনা ছিল। অন্যদিকে ব্যাংক কি করলো, সে যদি প্রথমে তার মতো 110-এ রাজি হয়ে যেত, ব্যাংকের কিন্তু এখন প্রফিট কমে যেত আর কি। যে 125-এ বা 30-এ বিক্রি করলে তার যে প্রফিট হতো সেটা কমবে, কিন্তু সে কিন্তু কিছু ডলার সে ফান্ডিং করে রেখে দিবে এর পেমেন্টের জন্য, সেক্ষেত্রে তার প্রফিট কম হবে। বাট ব্যাংকেরও রিস্কলেস এখানে, কারণ যদি কোনো কারণে ডলার রেট আরও কমে যেত সেখানে কিন্তু ব্যাংকের লস হতো। তো যাই হোক, এখানে এই যে ইম্পোর্টার সে কিন্তু একজন
হেজার, সে হেজিং করে সে তার রিস্কটাকে মিনিমাইজ করলো। এবার আসেন স্পেকুলেশন। স্পেকুলেশন কি? আন্ডারটেকিং রিস্ক ইন দ্য ফরেন এক্সচেঞ্জ মার্কেট টু আর্ন প্রফিট, অর্থাৎ সে রিস্কটাকে নিয়েই সে কাজ করলো, যে ঠিক আছে আমি কোনো চুক্তি করব না, এটা বাড়লে বাড়ুক না বাড়লে নাই, কমলে কমুক, আমি যখন আমার ডকুমেন্ট আসবে তখন যে রেট হবে তা দিয়ে আমি পেমেন্ট করব। এখন দেখা গেল 2 মাস পরে রেট কিছুটা বাড়লো, তার খরচ বাড়বে, যদি রেট কিছুটা কমে তার খরচ কমবে, তার লাভ বেশি হবে। তো এই যে সেই কাজটা, সে কোনো ধরনের রিস্ককে সে অ্যাবজর্ব করে নিল, অর্থাৎ সে মিনিমাইজের দিকে গেল না, যে রিস্ক আমি আন্ডারটেক করে নিলাম, তাদেরকে বলা হচ্ছে স্পেকুলেটরস। আর এই কাজটা মনে হচ্ছে স্পেকুলেশন। স্পেকুলেটরস operate in the foreign exchange market with the hope to make profit by accepting foreign exchange risk। সে ফরেন এক্সচেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিল, রিস্কটাকে অ্যাকসেপ্ট করে নিয়েই সে ট্রানজ্যাকশনটা করলো। এখন এই যে ফরেন এক্সচেঞ্জ মার্কেট ডেরিভেটিভ শব্দের বারবার আসে, আমি এই জন্য একটা অর্থ নিয়ে এসেছি। ডেরিভেটিভ শব্দের অর্থ হচ্ছে অন্য শব্দ, বস্তু বা পদার্থ থেকে উৎপন্ন শব্দ, অর্থাৎ একটা মূল একটা ইয়ে থেকে, আপনার প্রোডাক্ট থেকে আরো কিছু প্রোডাক্ট যখন উৎপন্ন হয়, এটাকে এখানে ডেরিভেটিভ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এখানে কি বলছি দেখেন, ফরেন এক্সচেঞ্জ মার্কেট প্রোডাক্ট ট্রানজেকশন ইনক্লুড এ বেসিক প্রোডাক্ট অ্যান্ড এ সেট অফ ডেরিভেটিভস প্রোডাক্টস। ডেরিভেটিভস প্রোডাক্টস আর বেসিক্যালি ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং টুলস দ্যাট আর derived from the basic product। বেসিক প্রোডাক্ট থেকে কিছু প্রোডাক্ট আসছে, এদেরকে আমরা ডেরিভেটিভ বলছি। ডেরিভেটিভস মিনস সামথিং দ্যাট ইজ বেসড অন অ্যানাদার সোর্স, অন্য একটা থেকে উদ্ভূত। আর এই ডেরিভেটিভসের বিপরীত শব্দ হচ্ছে অরিজিনাল, অর্থাৎ অরিজিনালের কাছ থেকে যেগুলো আসছে এগুলোকে আমরা ডেরিভেটিভস বলি। তো এখানে ফরেন এক্সচেঞ্জ মার্কেট নিয়ে কয়েকটা ছোট ছোট লাইন দেওয়া আছে, এটা আইবিবির গাইডলাইনে দেওয়া আছে। আমরা এখানে ফরেন এক্সচেঞ্জ মার্কেটের কয়েকটা বেসিক প্রোডাক্ট সম্পর্কে এখানে একটু দেখে নেব। সেটা হচ্ছে, প্রথম হচ্ছে স্পট। বেসিক প্রোডাক্ট, স্পট বলতে বোঝাচ্ছে স্পট ইজ দ্য বেসিক প্রোডাক্ট হুইচ মিনস ফরেন কারেন্সি ট্রানজাকশন অন দ্য স্পট। তো অন দ্য স্পট বলতে আমরা যেটা বুঝি যে জায়গার মধ্যে বেচাকেনা করা, বিষয়টা ঠিক হুবহু জায়গার মধ্যে বেচাকেনা না। স্পট মার্কেটে যেটা হয় সেটা হচ্ছে যেদিন ট্রানজাকশন হয় তার পরবর্তী 2 দিনের মধ্যেই বেচাকেনাটা সেটেল হয়ে যায়, এই জন্য এটাকে স্পট মার্কেট বলা হচ্ছে। এখানে স্পট মানে হচ্ছে T+2, অর্থাৎ ট্রানজাকশন ডেট প্লাস আর 2 দিন। আর যদি এটা ইউএসডি এবং সিএডি অর্থাৎ ইউএস ডলার এবং কানাডিয়ান ডলারের মধ্যে ট্রানজাকশন হয়, সেখানে স্পট মানি হচ্ছে T+1, অর্থাৎ যে ট্রানজাকশন দিন তার পরের দিনের মধ্যেই এটা সেটেল হয়ে যাচ্ছে। আর এখন ডেরিভেটিভস প্রোডাক্ট কি? ডেরিভেটিভস আমরা যেটা বললাম যে স্পট থেকেই হয়ে কয়েকটা নতুন প্রোডাক্ট বা নতুন কয়েকটা পদ্ধতি আছে, সেগুলো হচ্ছে কি, একটা হচ্ছে ফরওয়ার্ড, ফিউচার, অপশন, সোয়াপ। এগুলো বিস্তারিত আসলে এখানে লেখার দরকার নাই, আসবেও না। আপনার ট্রেজারি ম্যানেজমেন্ট এটা দরকার হবে। আর যদি টিকা আকারেও আসে যাতে দিতে পারেন, আমি বিস্তারিত এদেরকে নিয়ে ছোট্ট একটি ভিডিও করব সামনে। এখন শুধু যে ফরেন এক্সচেঞ্জ মার্কেটের সাথে এটার কি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর কি সম্পর্ক, এটা নিয়ে একটু কথা বলি। এখানে ফরওয়ার্ড হচ্ছে, ফরওয়ার্ড মিনস এগ্রিমেন্ট সাইন্ড ইন দ্য প্রেজেন্ট পিরিয়ড অ্যান্ড ট্রানজাকশন টেক প্লেস ইন সাম ফিউচার ডেট। দিস ইজ অ্যান ওভার দ্য কাউন্টার প্রোডাক্ট। ফরওয়ার্ড অফার বোথ রাইট অ্যান্ড অব্লিগেশন। অর্থাৎ ফরওয়ার্ড বলতে যেটা বুঝতেছি আমরা, সেটা হচ্ছে অগ্রিম বিনিময় চুক্তি। হ্যাঁ, এটা আজকের দিনেই একটা চুক্তি হবে, ভবিষ্যতের কোনো একটা দিনে ওই লেনদেন কিভাবে হবে বা ওই দিনের লেনদেনের রেট কি হবে সেটা এখনই ফিক্সড হয়ে যাবে। অর্থাৎ আপনি নির্দিষ্ট একটা দিন পরে কোন রেটে আপনি একটা ফরেন কারেন্সি কিনবেন বা একটা ফরেন প্রোডাক্ট বা একটা ট্রেজারি প্রোডাক্ট আপনি কিনবেন, সেটা এখনই আপনি রেটটা নির্ধারণ করে ফেললেন। তো এটাই হচ্ছে আসলে ফরওয়ার্ড। দেন ফিউচার কি? Future means agreement signed in the present period and transaction take place in some future date in a standard setup. This is an exchange traded product. আচ্ছা, এই ফিউচার আর ফরওয়ার্ড কিন্তু প্রায় কাছাকাছি। পার্থক্যটা হচ্ছে এখানে কোনো স্ট্যান্ডার্ডাইজ কোনো সেটআপ থাকবে না, এটা হচ্ছে কাস্টমাইজ। আপনার যে এতে যেসব পার্টিরা ইনভলভ থাকবে তারা নিজেদের মতো করেই একটা স্ট্যান্ডার্ড সেটআপ করবে। আর এখানে এটা প্রিডিটারমাইন্ড একটা স্ট্যান্ডার্ড একটা সেটআপ থাকে, এর বাইরে আপনার যাওয়ার সুযোগ নেই। আর এখানে আরেকটা বিষয় থাকে, সেখানে একটা থার্ড পার্টি ইনভলভ থাকে। আপনি কোনো কারণে যদি 2 পার্টির মধ্যে এটার বনিবনা না হয়, তাহলে থার্ড পার্টির মাধ্যমে এটা সেটেলমেন্ট করা যায়। এইটাই হচ্ছে দুইটার মধ্যে একটা পার্থক্য। আর ফরওয়ার্ডে এই যে ট্রেডের মধ্যে ফরওয়ার্ডটা বিষয়টা কেমন, যেমন আপনি একটা ইম্পোর্টার বা এক্সপোর্টার, হ্যাঁ, আপনি ব্যাংকের সাথে একটা ফরওয়ার্ড চুক্তি করলেন যে আপনি ঠিক নির্ধারিত অত তারিখেই একটা বিল জমা দেবেন। অর্থাৎ আপনি একটা এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করার পর আপনি একটা যে বিল আপনি রেডি করবেন আপনার
কালেকশনের জন্য, সেটা আপনি একটা নির্দিষ্ট টাইমে জমা দেবেন। এই ধরনের একটা চুক্তি করলেন, তো কোনো কারণে যদি আপনি আগেই শিপমেন্ট করে ফেলেন, আপনি কিন্তু সেই বিলটা ব্যাংকে আপনি উপস্থাপন করার সুযোগ থাকবে না। ঠিক যেই দিন যে সময়ের জন্য চুক্তি করলেন, ঠিক ওই সময়ই তাকে এই বিলটা আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। এটাই হচ্ছে একটা ফিক্সড ফরওয়ার্ড কন্ট্রাক্ট বলা হয়। কিংবা আপনি যদি ইম্পোর্টার হন, যে আপনি চুক্তি করলেন যে আপনি নির্দিষ্ট একটা তারিখে আপনার একটা পণ্য আমদানির এগেইনস্টে আপনার এখানে ব্যাংকে আসবে। সে ধরেন আপনি একটা ইম্পোর্ট করলেন, আপনি চুক্তি করলেন যে আগামী মাসের 10 তারিখ ওই ব্যাংক আপনার কাছে এই ডকুমেন্টটা পাঠাবে। এখন এর আগে যদি ডকুমেন্ট চলেও আসে, ওই ব্যাংক আপনার এই চুক্তি অনুযায়ী ব্যাংক কিন্তু আপনাকে এই ডকুমেন্টের এগেইনস্টে আপনাকে কিন্তু পেমেন্ট করার জন্য যে মুদ্রা দেওয়ার কথা, অর্থাৎ কারেন্সি বিক্রি করার কথা, সেটা করবে না, কারণ আপনি আগে থেকেই এটা চুক্তি করে রেখেছিলেন। ফরওয়ার্ড মার্কেটের ট্রানজেকশন পিরিয়ড হচ্ছে T+3, অর্থাৎ ট্রানজেকশন ডেট +3, আর ফিউচার মার্কেটের ট্রানজেকশন হচ্ছে তারও বেশি। এই ফিউচারে যখন কন্ট্রাক্টে যায়, এই দুই পার্টি কিন্তু ইনিশিয়ালি কিছু মার্জিন জমা রাখে তৃতীয় একটা পার্টির মাধ্যমে। এটা কোনো এক্সচেঞ্জ হতে পারে বা পারফরমেন্স বন্ডের মতো থাকতে পারে। এই তৃতীয় পক্ষই কিন্তু এই অপশনের ক্ষেত্রে তাদের সমঝোতা করে, এই যে ফিউচারের ক্ষেত্রে সমঝোতা করে। যদি কোনো লস হয় বা তাদের ট্রেডিংয়ে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু ওই মার্জিন অ্যাকাউন্টটা এখানে সেটেল করা হয়, এবং এখানে একটা থার্ড পার্টি ইনভলভ থাকে। এই থার্ড পার্টি কিন্তু এই সব কিছু সেটেল করে দেয়। দেন আসেন অপশন। অপশন অফার অনলি রাইট বাট নো অব্লিগেশন, অর্থাৎ অপশন আপনাকে একটা বেচা কেনার রাইট দেবে। আপনি আপনি আপনার পছন্দ মতো চুক্তি অনুযায়ী কোনো কিছু কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন। সেটা হচ্ছে কি, কোনো বৈদেশিক মুদ্রা স্পট ক্রয়ের বিপরীতে ফরওয়ার্ড বিক্রয়, অথবা স্পট বিক্রয়ের বিপরীতে ফরওয়ার্ড ক্রয়কে আসলে সোয়াপ বলা হয়। তো সোয়াপটা কি আমি একটু আপনাদেরকে আলোচনা করি। যেমন আপনি একজন ইম্পোর্টার, আপনি কিছু পণ্য আমদানি করবেন, এবং আপনি জানেন যে আজ থেকে ঠিক 2 মাস পরে আপনার ডকুমেন্টটা আপনার ব্যাংকে আসবে, এবং এটা $1,00,000 একটা ডকুমেন্ট আসবে, আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনি কি করবেন, ব্যাংকের কাছ থেকে ডলার কিনবেন এবং ব্যাংককে বলবেন যে এটার এগেইনস্টে যদি ডকুমেন্ট ঠিক থাকে পেমেন্ট করে দাও। এখন আপনি ব্যাংকের সাথে একটা চুক্তি করতে পারেন। চুক্তিটা কি, যে যখন ডকুমেন্ট আসবে আজ থেকে 2 মাস পরে, এই মুহূর্তে আপনি যখন এলসি করছেন, আপনি ডলারের রেট 110 টাকা। আপনি ধারণা করতেছেন ডলারের রেট আরও বাড়তে পারে। যদি বাড়ে, আমি এখন থেকেই একটা অপশন কিনে নিব, সেটা হচ্ছে ব্যাংকের কাছ থেকে বাই অপশন। এই বাই অপশনটাকে বলা হয় কল অপশন। তো এটা কেমন, যে এই মুহূর্তে ডলারের রেট 110 টাকা, 2 মাস পরে ডলারের রেট হয়তো 120 টাকা বা 25 টাকা হয়ে যেতে পারে, কিন্তু আপনি একটা ব্যাংকের সাথে অপশন কিনে নিলেন, ব্যাংকের কাছ থেকে অপশন বাই করলেন, যেটাকে কল অপশন বলে, যে আপনি 110 টাকায় ব্যাংকের কাছ থেকে ডলার কিনবেন। ব্যাংক হয়তো আপনার মতোই, যদি ব্যাংকও চিন্তা করে, সে হয়তো 110-এ রাজি হবে না, দুইজনের মধ্যে নেগোশিয়েট করে সেটা হয়তো ধরে নেন 115-তে ব্যাংক রাজি হলো, যে ঠিক আছে 2 মাস পরে আমি 115 টাকা করে তোমার কাছে ডলার বিক্রি করব, যাতে তুমি এটার পেমেন্ট দিতে পারো। ঠিক 2 মাস পরে যখন আপনার কাছে ডকুমেন্ট আসলো, আপনি যদি দেখেন মার্কেটে ডলারের রেট 120-25-এর বেশি হয়ে গেছে বা 115-এর বেশি হয়ে গেছে, তা আপনার কাছে কিন্তু একটা অপশন কেনা আছে, যে আপনি চাইলেই ব্যাংকের কাছ থেকে 115 টাকায় ডলার কিনতে পারবেন। তা আপনি এখন কি করবেন, এই অপশনটা ইউজ করবেন। আপনি ব্যাংকের কাছ থেকে 115 টাকায় ডলার কিনে আপনি পেমেন্ট করবেন। এখন যদি এমন হয় যে আপনি দেখেন যে মার্কেটে ডলার রেট অনেক কমে গেছে, আপনি চুক্তি করেছেন 115, কিন্তু মার্কেটে 110 টাকায়, 109 টাকা বা 111-12 টাকায় ডলার পাওয়া যাচ্ছে, আপনি কিন্তু চাইলে মার্কেট থেকে কিনে ওটার পেমেন্ট করতে পারবেন। কারণ আপনার এটা হচ্ছে আসলে একটা রাইট টু বাই, মানে আপনাকে কেনার অধিকার দেওয়া হয়েছে, কিন্তু বাধ্যতামূলকভাবে আপনার উপর এটা আরোপ করা হয়নি। অর্থাৎ আপনি অপশনটা কেনার কারণে যেটা হবে, আপনি চাইলে কম দাম দিয়ে ব্যাংকের কাছ থেকে কিনতে পারবেন, আর যদি দাম অনেক রেট কমে যায়, আপনি তাইলে ব্যাংকের কাছ থেকে না কিনে কম দামে বাইরে থেকে কিনে সেটা পেমেন্ট করতে পারেন। ঠিক একইভাবে সেলটা, আমি যদি ধরি যে আপনি একটা এক্সপোর্ট করলেন, একটা ডকুমেন্ট জমা দিলেন এক্সপোর্টের, সে এখন কালেকশন হয়ে বিদেশ থেকে আসবে, 3 মাস পরে এটা ডেফারেলসি হতে পারে বা যাই হোক, 2 মাস পরে এটার পেমেন্ট পাবেন আপনি। তো আপনি একটা বাই অপশনও তো করে রাখতে পারেন। বাই কেন, আপনি জানেন যে আপনি $1,00,000 পেমেন্ট পাবেন, পেলে সেটা ব্যাংকের কাছে আপনি বিক্রি করবেন 120 টাকা করে। আপনি চুক্তি করলেন 120 টাকা করে আমি বিক্রি করব। বাই অপশন আপনি কিনে নিলেন, যেটাকে পুট অপশন বলা হচ্ছে।
হ্যাঁ, মানে ডলার, সরি আমি বাই বলছি বারবার, ডলার সেল করার, বাই হচ্ছে ইম্পোর্টারের ক্ষেত্রে আর এক্সপোর্টারের ক্ষেত্রে হচ্ছে সেল করার। কীরকম সেল? আপনার কাছে যখন পেমেন্ট আসলো, আপনি পেমেন্টটা $1,00,000 ব্যাংকের কাছে বিক্রি করলেন, ব্যাংক আপনাকে টাকা দিল। এখন আপনি চুক্তি করলেন যে ঠিক 2 মাস পরে আমি তোমাকে 115 টাকা করে তোমার কাছে এটা বিক্রি করব। আপনি এটা দিয়ে সেল অপশন কিনে নিলেন, যেটাকে আমরা পুট অপশন বলছি। ঠিক 2 মাস পরে যখন আপনার ডকুমেন্ট পেমেন্ট আসছে, আপনি দেখতে পেলেন যে ডলারের রেট বাইরে অনেক বেশি। আপনি ব্যাংকের কাছে চুক্তি করেছেন 115, কিন্তু বাইরে কিন্তু 120 টাকায় ডলার বিক্রি করা যাচ্ছে। আপনি কিন্তু ব্যাংকের কাছে চাইলে সেটা বিক্রি না করে বাইরে বিক্রি করতে পারবেন, কারণ আপনার কাছে সেই সেল টু রাইট আপনার নেওয়া আছে। আপনি যে চাইলে যে কোনো জায়গায় সেল করতে পারবেন। এই অপশন বলে আপনি বাইরে থেকে বাইরে বিক্রি করে আপনি অধিক লাভ করতে পারেন। আর যদি এমন হয় বাইরে এটার দাম কমে গেছে 111-12 টাকায়, কিন্তু ব্যাংকের কাছে আপনার চুক্তি আছে 115 টাকা, আপনি কিন্তু ব্যাংকের কাছে 115 টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনাকে যে বাইরে বিক্রি করলে যে লস হতো, কমে যেত, সেটা আর করতে হলো না। এই যে আপনার অধিকার, বিক্রি করার অধিকার বা কেনার অধিকার, এটাই হচ্ছে আসলে একটা অপশন। আর সোয়াপ হচ্ছে, এক কথায় সোয়াপ মানে হচ্ছে এক্সচেঞ্জ। ফাইন্যান্সিয়াল সোয়াপ এগ্রিমেন্ট বিটুইন টু পার্টিস টু এক্সচেঞ্জ ক্যাশ ফ্লো ইন ফিউচার অ্যাকর্ডিং টু দ্য প্রি এগ্রিমেন্ট ফর্মুলা। সেটা কি? আপনি এখনই ঠিক 1 সপ্তাহ পরে বা নির্দিষ্ট দিন পরে তার কাছ থেকে কি রেটে বেচাকেনা করবেন সেটা এখনই নির্ধারণ করে ফেলছেন। তো সোয়াপ 2 ধরনের হয়, একটা হচ্ছে ইন্টারেস্ট রেট সোয়াপ, যেটা বাংলাদেশে ওরকম প্র্যাকটিস নাই, আর একটা হচ্ছে কারেন্সি সোয়াপ। বাংলাদেশে সবচেয়ে বেশি পপুলার এই কারেন্সি সোয়াপ। তো কারেন্সি সোয়াপটা কিভাবে হয় আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই। আপনি ধরেন একটা ব্যাংক আপনার এই মুহূর্তে আপনার কাছে একজন ইম্পোর্টারের একটা পেমেন্টের আপনি এলসি করেছেন, এখন বিল চলে আসছে, অর্থাৎ ডকুমেন্ট আসছে, আপনাকে পেমেন্ট করতে হবে, $1,00,000 পেমেন্ট করতে হবে, কিন্তু আপনার কাছে এই মুহূর্তে আসলে $1,00,000 নাই পেমেন্ট করার মতো। এখন যেহেতু আপনি এলসি করছেন, আপনি পেমেন্ট অব্লিগেশন, আপনার পেমেন্ট দিতে বাধ্য, আপনাকে যেভাবে হোক এই ডলার কালেক্ট করতে হবে। এখন আপনি ডলারটা কালেক্ট করার জন্য কি করলেন? অন্য একটা ব্যাংকের আশ্রয় নিলেন। এই সোয়াপটা বেসিক্যালি আসলে ইনস্টিটিউশনের মধ্যেই হয়। আরেকটা ব্যাংকের সাথে আপনি কথা বললেন, যোগাযোগ করলেন যে ঠিক আছে, তুমি আমাকে আজকে 103.34 রেটে আমাকে $1,00,000 দাও, 7 দিন পরে তোমাকে আমি $1,00,000 ফেরত দিব 103.38 রেটে। আপনি এই যে তার কাছ থেকে $1,00,000 নিলেন 103.34 রেটে, 1 সপ্তাহ পরে তাকে এটা ফেরত দিলেন 103.38 রেটে। এই যে 0.04 রেট যে আপনাকে ডলার দিল, সে এটা বেশি পেল। এটাই হচ্ছে বেসিক্যালি একটা সোয়াপ। তো এগুলো সবগুলোই হচ্ছে এক ধরনের প্রোডাক্ট, মার্কেট প্রোডাক্ট, ফরেন এক্সচেঞ্জ মার্কেটের প্রোডাক্ট। আমি সংক্ষেপে কথা বলার চেষ্টা করলাম, আপনারা বিস্তারিত হয়তো বই আরও পড়ে নিতে পারেন। এই প্রশ্নের সাথে রিলেটেড আরেকটা প্রশ্ন পরীক্ষায় প্রায় সময় আসে, সেটা হচ্ছে মানি মার্কেট এবং এফএক্স মার্কেটের মধ্যে পার্থক্য কি। তো খুব ছোট্ট করে নিয়ে আসলাম, আপনি যদি মনে করেন একটু দেখে নেবেন যে শর্ট টার্ম ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট এখানে ট্রেড হয় মানি মার্কেটে, তারপর আর ফরেন এক্সচেঞ্জ মার্কেটে কারেন্সি ট্রেড হয়। মানি মার্কেটে কি হয়? সেগমেন্টস আর ক্রেডিট মার্কেট, সিকিউরিটিজ মার্কেট, ডিসকাউন্ট মার্কেট, আর এখানে সেগমেন্ট হচ্ছে স্পট মার্কেট, ফরওয়ার্ড মার্কেট, অ্যাডজাস্টমেন্ট ট্রেডিং মার্কেট। এখানে একমাত্র ওয়ান টাইপ অফ কারেন্সি শুধু বেচাকেনা হয়, ইনভলভ ওয়ান টাইপ অফ কারেন্সি, আর এখানে ডিফারেন্স কারেন্সির মধ্যে বেচাকেনা হয়। অবশ্যই সেটা এক কারেন্সি হতে পারবে না, দুইটা ভিন্ন ভিন্ন কারেন্সি বেচাকেনা হবে। পারপাস ইজ টু ফাইন্যান্স বোথ দ্য শর্ট টার্ম ফান্ডিং সারপ্লাস অ্যান্ড ডেফিসিট। এটা শর্ট টার্ম ফাইন্যান্সের উদ্দেশ্যে মানি মার্কেট ট্রানজ্যাকশন হয়। আর এখানে হচ্ছে এক্সচেঞ্জ অফ ভেরিয়াস কারেন্সি এবং রিডিউস ফরেন এক্সচেঞ্জের যে রিস্ক থাকে সেই রিস্ক রিডিউস করা, এবং ভেরিয়াস ফরেন এক্সচেঞ্জের যে কারেন্সি বেচাকেনার জন্য এই এফএক্স মার্কেট ইউজ করা হয়। তো আপনারা পজ দিয়ে এই লেখাগুলো একটু ভালো করে দেখে নেবেন। যাই হোক, আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে। যারা এই ভিডিওটা দেখবেন আশা করি, এবং আমার ধারণা যে এফএক্স মার্কেট নিয়ে কোনো কোশ্চেন আসলে আপনারা পরীক্ষা আনসার করতে পারবেন। সবাই পরীক্ষার প্রস্তুতি নেন ভালো করে, ইনশাল্লাহ সবাই ভালো পরীক্ষা দেবেন, সবাই পাশ করবেন। আর যাদের মনে করেন ফরেন এক্সচেঞ্জ সম্পর্কে যাদের ধারণা দরকার, ভিডিও থেকে অবশ্যই হয়তো কিছু উপকৃত হবেন আশা করি। সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, শেয়ার করবেন অন্যদের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।